হ্যালো এভরিওয়ান। তো আজকে নিয়ে চলে এসেছি ওড টু নাইটিঙ্গেল, একটা বিখ্যাত পোয়েট্রি যেটা লেখা জন কিটসের। তো জন কিটস তোমরা সবাই জানো একজন রোম্যান্টিক পোয়েট এবং খুবই বিখ্যাত একজন পোয়েট, যার লেখার মধ্যে রোম্যান্টিসিজম এবং এসকেপিজম, অর্থাৎ শহরের যে খারাপ দুনিয়া সেখান থেকে এসকেপ করে নিজের মনের শান্তি চাইছে, যেটা রোম্যান্টিক পোয়েটদের মধ্যে সচরাচর দেখা যায়, ওয়ার্ডসওয়ার্থের মধ্যেও দেখা গেছে। তো সেটা নিয়ে আমরা ডিসকাস করব। তো ওড টু নাইটিঙ্গেল হচ্ছে কিটসের 5টি বিখ্যাত ওডের মধ্যে একটি, যেটি লেখা হচ্ছে 1819-এ। তো চলো দেরি না করে ঢুকে যাই কবিতার মধ্যে। তো প্রথমে আমি লাইন বাই লাইন কবিতা পড়ছি এবং তোমাদের সামনে মেন যে সারাংশ বা সারমর্ম সেটা বলার চেষ্টা করছি। My heart aches and a drowsy numbness pains my sense, as though of hemlock I had drunk, or emptied some dull opiate to the drains. 1 minute passed and leaf word had sung. এখানে কবি বলতে চেয়েছেন আমার মাথা ঝিমঝিম করছে, আমি নেশা করেছি, যেন আমি হেমলক পান করেছি। এখানে তিনি নেশাটাকে হেমলকের সাথে কম্পেয়ার করছেন। হেমলক একটা বিষ, তোমরা সবাই জানো, যেটা সক্রেটিসও পান করেছিলেন। তো উনি সেরকম হেমলক পান করেছেন এবং তার মনে হচ্ছে যে তিনি যেন কোনো লিথ ওয়ার্ডস হ্যাড সাঙ্ক, মানে তিনি যেন কোনো লিথ সাগরে, লিথ সাগর হচ্ছে গ্রিক একটা রেফারেন্স, যেখানে একটা সাগর, যেই সাগরে ডুব দিলে সমস্ত কিছু, মনের দুঃখ, সমস্ত পাস্ট মানুষ ভুলে যায়। তো তার মনে হচ্ছে যেন তিনি লিথ সাগরে ডুব দিয়েছে। ইটস নট দ্যাট দাও এনভি অফ দাই হ্যাপি লট, বাট বিং টু হ্যাপি ইন দাইন হ্যাপিনেস। আমার এটা নয় যে আমি তোমার খুশি দেখে আমি এনভি করছি বা ঈর্ষান্বিত হচ্ছি, বাট আমি তোমার খুশিতে খুশি। এখানে তিনি নাইটিঙ্গেলকে অ্যাড্রেস করছেন, যে নাইটিঙ্গেল এতটাই একজন হ্যাপি, কনস্ট্যান্ট, ইটার্নাল একটা পাখি। তো তিনি সেটাকে অ্যাড্রেস করে বলছেন যে নাইটিঙ্গেল অনেক হ্যাপি, তো আমি তার হ্যাপিনেস দেখে এনভি না, বরঞ্চ আমি তার খুশিতে খুশি। That thou light-winged dryad of the trees in some melodious plot of beechen green, shadows numberless, singest of summer in full-throated ease. এখানে তিনি নাইটিঙ্গেলের ডেসক্রিপশন দিচ্ছেন, যে গ্রিনের মধ্যে থাকে এবং খুব সুন্দরভাবে গান গায়, যেটা আমাদের মনের শান্তির কারণ। তো ফার্স্ট স্ট্যাঞ্জা কমপ্লিট হলো, এবার সেকেন্ড স্ট্যাঞ্জা। Oh, for a draught of vintage that hath been cooled a long age in the deep delved earth, tasting of flora and the country green, dance and provencal song and sunburnt mirth. মানে এখানে তিনি একটা খুব পুরনো ভিন্টেজ একটা ড্রিঙ্ক চাইছেন, যেটা তিনি খেতে চান, এবং তেনার মনে হচ্ছে যে তিনি সেটাই নাকি খেয়েছেন এবং তিনি সেখানে না ডান্স করছেন, উন্মাদ হয়ে যাচ্ছেন বেসিক্যালি। নেক্সট, ও ফর আ বিকার ফুল অফ ওয়ার্ম সাউথ, ফুল অফ ট্রু দ্য ব্লাসফুল হিপোক্রিন, with beaded bubbles winking at the brim and purple stained mouth. এবং তিনি সেটা খাওয়ার পর তার মনে হয়েছে যে তিনি হিপোক্রিনের মতো করছেন, বা তার মুখ পার্পল স্টেন্টেড হয়ে গেছে, মানে এটা একটা, তিনি একটা নেশার মধ্যে আছেন এবং তারই ডেসক্রিপশন দিচ্ছেন। That I might drink, leave the world unseen and with thee fade away into forest dim. এবং আমি এটা খেয়ে আমার মনে হচ্ছে যেন আমি তোমার সাথে সেই ফরেস্ট, গভীর জঙ্গলের মধ্য দিয়ে চলে যাচ্ছি। নেক্সট, fade far away, dissolve and quite forget what thou among the leaf hast never known, the weariness, the favor, the freight where men sit and hear each other groan. মানে তুমি হচ্ছে আমাদের এই বাস্তব জগৎ থেকে অনেক দূরে, যেখানে এই বাস্তব জগৎ ইজ ফুল অফ ওয়ারিজ এবং বিভিন্ন রোগ, বিভিন্ন রকম মানুষের খারাপ চিন্তা ধারণা, সিচুয়েশন, সবের বিয়ন্ড এভরিথিং। Where palsy shakes a few and sad last grey hair, where youth grows pale and spectre thin and dies, where but to think is to be full of sorrow and leaden-eyed despair, where beauty cannot
keep her lustrous eyes, or new love pine at them beyond tomorrow. এখানে আবার ওয়ার্ল্ডলি জগতের কথা বলছে, যে জগতে মানুষের মধ্যে শান্তি নেই, যেখানে মানুষের ভয় আছে, যেখানে মানুষ আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যায়, মানুষের যেখানে ইউথরা পেল হয়ে যাচ্ছে, যেখানে মানুষের মধ্যে কোনো শান্তি নেই, যেখানে নিজের বিউটি ধরে রাখতে পারে না, সৌন্দর্যতা হারিয়ে ফেলে এবং ভালোবাসাও মানুষকে কষ্ট দেয়, এরকম একটা ওয়ার্ল্ড থেকে নাইটিঙ্গেল অনেক দূরে আছে, সেটাই বোঝাতে চেয়েছে। Away, away, for I will fly to thee, not charioted by Bacchus and his bards, but on the viewless wings of poesy, though the dull brain perplexes and retards. এবং তিনি বলছেন আমি তোমার সাথে চলে যাব, কিন্তু বেকাসের চ্যারিয়েটে নয়, বেকাস হচ্ছে গড অফ ওয়াইন। তো এখানে যেহেতু তিনি ড্রিঙ্ক করেছেন তাই তিনি এর রেফারেন্সটা ইউজ করেছেন। তো তার চ্যারিয়েটে তিনি যেতে চান না, তিনি নিজের পোয়েজি, নিজের লেখার মাধ্যমে, নিজের পোয়েট্রির মাধ্যমে তিনি যেতে চান। যদিও তার মনে হচ্ছে তার ব্রেন তাকে আর সাথ দিচ্ছে না, তার ব্রেন এখন ডাল হয়ে যাচ্ছে, তার ব্রেন এখন পারপ্লেক্সড হয়ে গেছে। Already with thee tender is the night, and happily the queen moon is on throne, clustered around by all her starry face. এবং তার সাথে তার মনে হচ্ছে নাইটটা খুব সুন্দর, এবং যে চাঁদের দেবী তিনিও খুব ভালো আছেন, তার থ্রোনে আছেন, তার সিংহাসনে আছেন, এবং সেই সিচুয়েশনটা লেখকের খুবই ভালো লাগছে। But here there is no light, save what from heaven is with breezes blown, though verdurous gloom and winding mossy ways. কিন্তু এখানে সেরকম কোনো লাইট নেই, কারণ তিনি যখন রিয়ালিটিতে ফিরছেন, বাস্তব জগতের কথা ভাবছেন, তখন তিনি সেই বাস্তব জগৎকে নিয়ে মর্ন করছেন, এবং তিনি কম্পেয়ার করছেন যে তোমার লাইফটা, তোমার জগৎটা খুব ফুল অফ লাইটস, ফুল অফ কামনেস, কিন্তু আমার এই যে লাইফ, সেই লাইফটা, সেই জগৎটা কিন্তু ভালো না, সেই জগৎটা কিন্তু এত কাম পিস সেখানে নেই। তো সেটাই বারবার করে তিনি মর্ন করছেন। I cannot see what flowers are at my feet, nor what soft incense hangs upon the boughs. In emblem darkness guess each sweet, wherein the seasonable month endows, the grass, the thicket, the fruit tree wild, white hawthorn and the pastoral eglantine. তো তিনি এখানে নিজের কাছে কোনো ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন না, কোনো কিছু ভালো দেখতে পাচ্ছেন না, শুধুই তার মনে হচ্ছে চারিদিকে ডার্কনেস তাকে ধরেছে, এবং তিনি যেটা খুঁজছেন নিজের মাইন্ডের পিস বা নেচার, সেগুলোকে তিনি ফিল করতে পারছেন না। Fast fading violets covered up in leaf, and midday's eldest child, the coming mask rose, full of dewy wine, murmurous haunt of flies on summer eves. আবার তিনি ন্যাচারাল ডেসক্রিপশন দিচ্ছেন, এবং তিনি যা ফিল করছেন, মারমারাস হন্ট অফ ফ্লাইজ, বিভিন্ন কীটপতঙ্গের ডাক, এগুলো তিনি ফিল করছেন, এবং এগুলোই তিনি এক্সপ্লেন করে যাচ্ছেন। নেক্সট, Darkling I listen, and for many a time I have been half in love with easeful death, called him soft name in many a mused rhyme. এখানে তিনি ডেথকে অ্যাড্রেস করছেন, এবং তিনি অনেক সময় যেন ডেথকে ফিল করতে পারছেন, ডেথের সাথে প্রেমে পড়ে যাচ্ছেন, কারণ তিনি খুব অল্প বয়স বেঁচে ছিলেন এবং তিনি হয়তো বুঝতে পেরেছিলেন, তাই তিনি বারবার ডেথকে এমব্রেস করার কথা বলছেন। To take into the air my quiet breath, now more than ever seems it rich to die, to seize upon the midnight with no pain, while thou art pouring forth thy soul abroad in such an ecstasy, still wouldst thou sing, and I have ears in vain, to thy high requiem become a sod. তিনি আবারও ডেথকে এমব্রেস করার কথা বলছেন, এবং তিনি এটাই বলছেন, মাঝরাতে তিনি উইদাউট এনি পেন ডেথকে এমব্রেস করতে চান, এবং এক্সট্যাসির মধ্যে থেকে যে তিনি যে ড্রাঙ্কেন অবস্থায় আছেন, তো এই অবস্থার মধ্য দিয়ে তিনি কখন যে ডেথকে এমব্রেস করবেন তিনি নিজেই হয়তো বুঝতে পারবেন না। বা পোয়েট নিজে ডেথকে এমব্রেস করছেন, কিন্তু তিনি এটাও বলছেন যে নাইটিঙ্গেল কখনো মারা যাবে না। নেক্সট,
Thou wast not born for death, immortal, but no hungry generations tread thee down. The voice I hear this passing night was heard in ancient days by emperor and clown, perhaps the self same song that found a path. এখানে বলতে চেয়েছে যে তুমি কখনোই মারা যাবে না, কোনো জেনারেশন তোমাকে মারতে পারবে না, এবং তোমার সেই গান, যে গান বিভিন্ন পুরনো আমলের সেই সম্রাটের যুগ থেকে হয়ে আসছে, এবং যেই গান মানুষ শুনেছে, এখনও সেই গান শুনছে, এবং ভবিষ্যতেও তোমার গান মানুষ শুনতে চাইবে। থ্রু দ্য স্যাড হার্ট অফ রুথ হোয়েন সিক ফর হোম, she stood in tears amid the alien corn, the same that oft time hath charmed magic casement opening on the form of perilous seas in fairy lands forlorn. তোমার সেই গান যেটা হয়তো রুথের স্যাড হার্ট গান যেন ভেসে আসে, তোমার গান এতটাই সুন্দর যেন প্রতিটি রুথও যেন শুনতে পায়, একটা পরিত্যক্ত মানুষের কাছেও যেন তোমার গান ভেসে আসে এবং ভালো লাগে। পরিত্যক্ত শহর, পরিত্যক্ত জায়গা এবং বিভিন্ন সমুদ্র, সমস্ত জায়গায় তোমার গান ভেসে আসে। Forlorn, the very word is like a bell to toll me back from thee to my soul self. এবার তিনি বিদায় জানাতে চান এবং তিনি বলছেন যে ফরলর্ন কথাটার মাধ্যমে তিনি, পরিত্যক্ত কথাটার মাধ্যমে তিনি বলতে চাইছেন যে এবার এটা আমাকে একটা বেলের মতো লাগছে, আমি যে এতক্ষণ এই এক্সটাসির মধ্যে ছিলাম, একটা ঘোরের মধ্যে ছিলাম, এটা যেন আমাকে দূরে সরিয়ে নিয়ে আসছে। Adieu, the fancy cannot cheat so well as she is famed to do deceiving elf. Adieu, adieu, thy plaintive anthem fades past the near meadows over the still stream up the hillside, now it is buried deep. এবং তিনি এটাকে বিদায় জানাতে চাইছেন, এবং অ্যাডিউ মানে হচ্ছে বিদায়, তিনি বিদায় দিয়ে দিলেন এবং তিনি বলছেন যে ফ্যান্সি সব বেশিক্ষণ চিট করতে পারে না, কিছুক্ষণ আমি এর মধ্যে ডুবেছিলাম, বাস্তবতাকে ভুলে গেছিলাম এবং তোমার গানে মত্ত হয়ে অন্য কথা ভাবছিলাম, কিন্তু এটা বেশিক্ষণ, ইট ক্যান নট লাস্ট লং অ্যাকচুয়ালি। তো বেশিক্ষণ এটা আমাকে চার্ম করতে পারে না, বেশিক্ষণ আমাকে এটাকে এনচ্যান্টেড করে রাখতে পারে না ফ্যান্সি। তো আমাদেরকে উই হ্যাভ টু কাম ব্যাক টু আওয়ার রিয়ালিটি ফর শিওর। তো সেটাই এখানে বলতে চেয়েছে। In the next very glades, was it a vision or a waking dream? Flayed is that music, do I wake or sleep? এবং শেষে তার মনে হয়েছে যে মিউজিকটা চলে গেছে, মানে তিনি এতটাই বাস্তবতায় ফিরে এসছেন যে তিনি বুঝতে পারছেন এটা একটা ভিশন না, এটা ড্রিম না সত্যি, এবং তিনি জেগে আছেন না ঘুমিয়ে আছেন সেটাও বুঝতে পারছেন না, তিনি এতটাই মত্ত হয়ে গেছিলেন এবং এমনভাবেই তিনি ফিরে এসছেন যে তার কানে আর যে মিউজিকটা, যে নাইটিঙ্গেলের মিউজিকটা, সেটাও বাজা বন্ধ হয়ে গেছে এবং তিনি পুরোপুরি রিয়েলাইজ করছেন যে তিনি এবার বাস্তব জগতে ফিরে এসছেন এবং তিনি এবার ভাবছেন যে আমি কি জেগে আছি না ঘুমিয়ে গেছি। তো এইভাবে পোয়েমটা শেষ হয়েছে এবং এটা একটা খুব সুন্দর পোয়েম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো প্লিজ যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। থ্যাংক ইউ সো মাচ।